বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ওয়ালটনের একটি এসি, নন ইনভার্টার। এসিটার সমস্যা হচ্ছে এসিটা যখন চালু করা হয় এটার ভিতর থেকে শোঁ শোঁ আওয়াজ করে, প্রচুর পরিমাণে শব্দ করে। তো আমরা খোলার পরে দেখলাম যে এসির ইভাপোরেটর যেটা, এটাতে প্রচুর পরিমাণে ময়লার কারণে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ বাতাস নিতে পারছিল না। পরে আমরা প্রেসার ওয়াশার দিয়ে মেশিন দিয়ে এসিটা ক্লিন করে দিলাম। ক্লিন করে দেওয়ার পরে প্রচুর পরিমাণে ময়লা বের হয়েছিল ইভাপোরেটর থেকে। এই যে এই পরিমাণ ময়লা। তারপর আমরা এসিটা আবার পুনরায় চালিয়ে দেখলাম। তো আলহামদুলিল্লাহ এটা এখন সার্ভিস ভালো দিচ্ছে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।